ভোলকি ও তারপর বসে মদ খাচ্ছিল সবাই মিলে প্যাক বাড়িয়েছে হ্যাঁ জলটা ঢেলেছে কেউ বুঝতে পারেনি হ্যাঁ ফেলার পরে সবাই যখন খায় তখন সব বুঝতে পারে হ্যাঁ জ্বালা হচ্ছিল তোমাদের বাড়ি কোথায় কজন ছিলে সাতজন পৌনে এগারোটা বাজে আমার ছোট মেয়ে আচার খেয়ে গিয়ে বারান্দা পড়ে বলছে দাদা বিষ খেয়েছে আমি ঘুম ভরে চিল্লে উঠে আমি বলছি কি খেয়েছে বলছে মদের সাথে বিষ খেয়েছে আমি মরে যাব কোনো অসুবিধা নেই কারণ সে যখন আমার কথা শোনে না আমার কথার অবাধ্যই চলে সারাদিন অন্তত 50 বার তাকে বোঝায় তারপরে কোনো বন্ধু বান্ধব শুনে জলের সাথে খেয়েছিল তারা কে এলাকার ছেলে না এখন তো দেখতে পাচ্ছি কেউ ওই এলাকার ছেলে নয় এলাকার ছেলের মধ্যে একমাত্র আমার ছেলে একাই বাকি সব অচেনা ছেলে